আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। বেবি টয়েস বিডির পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমাদের 2020, 21 এবং 2022 উপলক্ষে আপনাদেরকে জন্য নিয়ে আসছি আকর্ষণীয় ডিসকাউন্ট নিয়ে আপনার সোনামণির জন্য নিত্য প্রয়োজনীয় খেলনা আইটেম এবং শিক্ষণীয় কিছু প্রোডাক্ট নিয়ে আজকের লাইভে মাধ্যমে যারা অর্ডার বুকিং দিবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় বিশেষ ছাড় 10% থেকে 50% পর্যন্ত। আর যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন সাউন্ড, লাইট, কোয়ালিটি সবকিছু ঠিক আছে কিনা একটু প্লিজ জানাবেন। আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন। আমাদের এই পেজটি যারা বেশি শেয়ার করবেন তাদের জন্য প্রিমিয়াম 50% ডিসকাউন্ট থাকবে। যারা আমাদের আজকের এই লাইভটা শেয়ার করবেন তাদের জন্য মিনিমাম 50% থাকবে এবং স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে 50% ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি সেন্সর হেলিকপ্টার। সেন্সর হেলিকপ্টার এটা রিমোট কন্ট্রোল সহ এখানে পাবেন আপনি, আমি খুলে দেখাচ্ছি যারা দেখতেছেন, বিশেষ করে এই প্রোডাক্টটির সাথে আপনি পাবেন যে কোনো মোবাইল চার্জারের মাধ্যমে এখানে আপনার লাইন করা আছে, এটাকে আপনি চার্জ করতে পারবেন। এটা আপনি সেন্সরের মাধ্যমে এবং রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এটা 5 তলা পর্যন্ত ওঠার মতো ক্ষমতা রাখে। এটার মধ্যে ব্যাটারি লাগবে না, এটা চার্জের মাধ্যমে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই এটা যখন হাতে করবেন উপরে নিচে যাবে এবং রিমোট আছে, রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল করা যাবে। তাহলে এটার মধ্যে আবার আপনি একটা লাইটিং পাবেন যেটা স্পট লাইট। যদি রাতের বেলা যদি আপনি সোনামণি ইউজ করতে চান সেটাকে আপনি স্পট লাইট দ্বারা নিয়ন্ত্রণ করা যাবে এবং রিমোট আছে। এটার মধ্যে 3টা কালার পাবেন। এই 3টা কালারের মধ্যে একটা আছে হলুদ কালার এবং নীল কালার। যারা বুকিং দিতে চাচ্ছেন আজকের জন্য অফার প্রাইস, শুধু অফার প্রাইস অনলি 480 টাকা। দেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করতে পারেন, আমাদের অর্ডারে হোম ডেলিভারি দেওয়া হবে এবং ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে। ঢাকার বাইরে যারা নিতে ইচ্ছুক আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ 60 টাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ 130 টাকা। যদি আপনি 3টা প্রোডাক্টও নিতে চান একসাথে তাও আপনার ডেলিভারি চার্জ একটাই আসবে 130 টাকা এবং 60 টাকা। আর যদি একটাও নিতে চান তাহলে আপনারা 130 টাকাই আসবে এবং 60 টাকা আসবে। যারা আমাদের লাইভ দেখছেন আশা করি সবাই আমাদের লাইভটিকে শেয়ার করুন। আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, লাইট অফ 10। এই 10 মিউজিক্যাল 10, এই 10টার মধ্যে আপনার সোনামণির মিনিমাম 0 থেকে বাচ্চাদের জন্য এটা ইউজ করা যাবে। এই 10টি খুবই সুন্দর এবং আধুনিক করা হয়েছে এবং এটাকে আপনাকে আমি দেখাচ্ছি। এটার এই পিছনে কভার আছে, এই কভারটা খুলে দিবেন। খুলে দেওয়ার সাথে সাথে এখানে হাঁটবে এবং পিছন সাইডে ব্যাটারি অন্তর্ভুক্ত না, ব্যাটারি আপনাকে নিয়ে নিতে হবে। আমরা ব্যাটারি দেব না আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে। এখানে একটা স্ক্রু আছে, তাহলে বন্ধুরা দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের আজকে যারা অর্ডার করবেন তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে 10% থেকে 50% পর্যন্ত।
আর যারা কোনো অর্ডার করবেন না, যদি তারা মিনিমাম 10টা গ্রুপের মাধ্যমে শেয়ার করেন এবং আপনার সোনামণির বয়স কত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে জানিয়ে দিবেন, তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। এখানে 3টা ব্যাটারি লাগবে। এই 3টা ব্যাটারি ফিনসিল ব্যাটারি, একদম আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনটক। 3টা ফিনসিল ব্যাটারি নরমাল যে কোনো মুদি দোকানে অথবা কনফেকশনারি দোকানে গেলে পাবেন। আর যদি আমাদের কাছ থেকে নিতে চান ব্যাটারি নিতে পারবেন। প্রতি পিস ব্যাটারির দাম মাত্র 15 টাকা পড়বে। এই 3টা ব্যাটারি লাগাই নেবেন। এই লাইটটি আপনার বাবুর জন্য সবচেয়ে মজাদার এবং আনন্দদায়ক। আপনার সোনামণির পাশে যদি এটাকে রেখে দেন, এটা যেখানে বাধা খাবে সেখান থেকে আবার ফেরত আসবে, এতে কোনো সমস্যা নেই। আপনি সোনামণি সবসময় উৎফুল্ল রাখার জন্য, আনন্দঘন মুহূর্তে রাখার জন্য আপনি এটা আপনার সোনামণির জন্য নিতে পারেন। আপনি যদি অর্ডার করতে চান এখনই অর্ডার করতে পারেন। আজকের জন্য শুধু অফার প্রাইস, আজকের জন্য এই গাড়িটির অফার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 650 টাকায়। 650 টাকায় আজকের জন্য এই গাড়িটি অর্ডার করা হয়েছে মাত্র 650 টাকা। 650 টাকা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই ইনবক্স করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি সেন্ড করুন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আমাদের বিকাশ নাম্বার দিয়ে দিব। যদি অর্ডার কনফার্ম করতে চান তাহলে আপনাদের জন্য বিশেষ পুরস্কার থাকবে। প্রয়োজনে আজকের এই লাইভের মাধ্যমে যারা অর্ডার করবেন তাদেরকে আরেকটা সুযোগ দিয়ে দিচ্ছি, 3টা ব্যাটারি একদম ফ্রি করে দেব, একদম ফ্রি 3টা ব্যাটারি। আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আমি, রোবট কার। এই রোবট কারটা সবথেকে মার্কেটের মধ্যে এখন রানিং প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনি এখন লোকালি পাবেন না। এটার মধ্যে কিন্তু 2টা কোয়ালিটি আছে, যেমন বাংলাদেশি লোকাল কোম্পানিগুলো আর এটা হলো অরিজিনাল চায়না ব্র্যান্ডের। অরিজিনাল চায়না ব্র্যান্ড কিভাবে দেখবেন আপনারা, মেড বাই চায়না দেখে নেবেন, মেড ইন চায়না এই লেখাটা দেখে নেবেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট, ঠিক কথা বলে রাখি, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু চায়না প্রোডাক্ট। অতএব আমাদের সাথে কোনো বাংলা মালের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে ভুল করবেন। এই রোবট কারটি আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে সুবিধার্থে। এই রোবট কারটি চলতে চলতে রোবট হয়ে যাবে, আবার চলতে চলতে নরমালি কার হয়ে যাবে। তাহলে মেডিকেল টেন্টটি যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করুন। জি ভাই, আপনাদের প্রোডাক্টটি ভালো হয়েছে, ধন্যবাদ আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি আরো প্রোডাক্ট নিতে চান তাহলে এখনই ইনবক্স করুন। এর মধ্যে আরেকটা কমেন্ট করেছে বেবি টয়েস, কে অনেক অনেক ধন্যবাদ সময় মতো ডেলিভারি দেওয়ার জন্য, ধন্যবাদ। আমাদের পাশেই থাকবেন সব সময়। আর যারা মেডিকেল টেন্টটি নিতে চাচ্ছেন, আমি সকলের কমেন্টের উত্তর দিতে পারছি না, আসলে অনেক কমেন্ট করতেছে, সেই বিধায় আসলে উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না। আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে এবং স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন। যারা অর্ডার করতে চাচ্ছেন না তাদের সোনামণির বয়স কত, বাচ্চার বয়স কত, তাহলে আমাদেরকে ইনবক্স করে জানিয়ে দিবেন। আমরা আপনাদেরকে একটা আকর্ষণীয় গিফট হ্যাম্পার দেব আপনার সোনামণির জন্য। তাহলে এখন আপনাদেরকে দেখাচ্ছি রোবট কার। এই রোবট কারটি যদি আপনি নিতে চান, বর্তমানে বাজারের মধ্যে বাংলা প্রোডাক্ট আছে। আশা করি আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটি প্রোডাক্ট মেড ইন চায়না, এই লেখাটি দেখে নেবেন, চায়না প্রোডাক্ট। আমরা আপনাদেরকে
আগে বলে রেখেছি প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের চায়না প্রোডাক্ট। এই রোবট কারটি চলতে চলতে আপনার রোবট হয়ে যাবে, আবার চলতে চলতে কার হয়ে যাবে। পিছনে ব্যাটারি সিস্টেম আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখুন। এটি এমন একটি প্রোডাক্ট মানে আপনার বাচ্চার জন্য মানে মোবাইল আসক্তি থেকে ফিরিয়ে রাখতে ঘন্টার পর ঘন্টা এই খেলনা নিয়ে আপনার সোনামণি কাটিয়ে দিবে, আপনি নিজেও বুঝতে পারবেন না। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে একটা রাবার আছে, রাবারটা খুলে দিলাম। আমি ব্যাটারি উল্টা লাগাই নিচ্ছি, এই দেখুন। দেখেন চলতে চলতে কিভাবে রোবট হয়ে গেল। এখন এটা ঘুরবে, যারা এই রোবট কারটি নিতে চাচ্ছেন তারা এখনই ইনবক্স করুন, ইনবক্স করে আমাদেরকে জানিয়ে দিন। যারা এই খেলনাটি নিতে চান এখনই আমাদেরকে ইনবক্স করুন, ইনবক্স করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি জানিয়ে দিন। আমরা সারা বাংলাদেশে একমাত্র হোম ডেলিভারি দিয়ে থাকি। খুব দ্রুত সময়ের ভিতরে আপনাকে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। আর ঢাকার বাইরে আরেকটি কথা জানিয়ে রাখি, বারবার একটি কথা বলি, আসলে ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স না করলে আমরা ডেলিভারি চার্জ দিতে পারবো না। ঢাকার বাইরে যারা আছেন তারা অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। এই রোবট কারটি যারা নিতে চান আজকের জন্য অফার প্রাইস, শুধু অফার প্রাইস আমাদের 2021 বিদায় উপলক্ষে এবং 2022 কে স্বাগত জানাতে সবাইকে আজকে গিফট অফার প্রাইস মাত্র 790 টাকা, মাত্র 790 টাকা করে। যারা এই রোবট কারটি নিতে চান, স্পোর্টস রোবট কার, এই স্পোর্টস রোবট কারটি যারা নিতে চান এখনই ইনবক্স করুন, ইনবক্স করে আমাদেরকে জানিয়ে দিন। ধন্যবাদ, ধন্যবাদ শারিয়ার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদেরকে আরেকটি রোবট কার দেখাচ্ছি, এটাও মেড ইন চায়না, মেড ইন চায়না। এই মেড ইন চায়নাটা অবশ্যই দেখে নেবেন। আমি আপনাদেরকে বারবার একটি কথা বলি, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট চায়না প্রোডাক্ট, অতএব আপনারা নির্দ্বিধায় আস্থা এবং বিশ্বাস রেখে বেবি টয়জের প্রতি আপনার প্রত্যেকটি প্রোডাক্ট অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি প্রোডাক্ট আমরা যেটা দেখাবো সেটাই আপনাদেরকে ডেলিভারি করব। এই রোবট কারটি দেখতে পাচ্ছেন, এটাও চলতে চলতে আপনার রোবট হয়ে যাবে এবং আপনার সোনামণি মনোরঞ্জন এবং আনন্দ দিয়ে রাখতে সব সময়। বর্তমানে আসলে বাচ্চারা বেশিরভাগই দেখা যাচ্ছে একটি বিশ্লেষণে যে বাচ্চারা বেশিরভাগ আপনার যখন বাড়তি বয়সের দিকে যায়, বিশেষ করে 1 থেকে 3 বছরের মধ্যে চলে যায়, তখনই তারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ে। সেই জন্য তাদেরকে এই মোবাইল আসক্তি থেকে ফিরিয়ে রাখতে আপনি এই খেলনাগুলো যেমন শিক্ষণীয় তেমনি করে বাচ্চার জন্য খুবই
দেখেন চলতে চলতে কিভাবে আপনার রোবট হয়ে গেল। এটি খুবই একটা মানে বর্তমানে আপনার মার্কেটের মধ্যে সবথেকে রানিং প্রোডাক্ট। আজকে যতগুলো প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি আমরা বেবি টয়েস, প্রত্যেকটি প্রোডাক্ট রানিং প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো দেখতে এবং আপনার বাচ্চার জন্য খুবই টেকসই। যেখানে এটা বাড়ি খাবে সেখান থেকে ওটা আবার মুভ করবে, যেখানে বাড়ি খাবে সেখানে আবার ব্যাক করবে। এই প্রোডাক্টগুলো আপনি নির্দ্বিধায় নিতে পারেন। অবশ্যই প্রোডাক্টটি দেখবেন, আপনার ব্র্যান্ড দেখবেন। এই প্যাকেট ব্র্যান্ড দেখে এরপরে দিয়ে আপনি প্রোডাক্ট প্রয়োজনে বুঝে নেবেন, কোনো সমস্যা নেই। তবে একটাই সমস্যা, সেটা হলো আপনার ঢাকার বাইরের জন্য আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। যারা 2-3টা প্রোডাক্ট নিতে চান ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে, তাদের জন্য আরেকটা বিশেষ অফার আছে, সেটা হলো তাদের জন্য হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। যারা মিনিমাম 3 থেকে 4টা প্রোডাক্ট অর্ডার করবেন তাদের জন্য হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। শুধু আজকের জন্য এই অফার প্রাইস, এই রোবট কার্ডটি অনলি মাত্র 580 টাকা। 580 টাকা শুধুমাত্র এই বিদায় বছরকে বিদায় জানাতে এবং আগামী বছরকে স্বাগত জানাতে আমরা আপনাদেরকে দিচ্ছি স্বল্প মূল্যে, একদম স্বল্প মূল্যে এই রোবট কার্ডটি মাত্র 580 টাকা। যারা নিতে চান এখনই ইনবক্স করুন। জি ভাই, দেওয়া যাবে দিনাজপুর। আপনার নাম, ঠিকানাটা, ফোন নম্বরটা দেন। জি আপনার ধন্যবাদ মাহফুজ ভাই, ধন্যবাদ নাফিজা আফা, ধন্যবাদ জানাচ্ছি। কি লেখছে এটা? ডেলিভারি চার্জ খাগড়াছড়ি। জি খাগড়াছড়ি দিতে পারবো আমরা ভাই। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেন। এটা হলো রেসিং ডাক টয়, এটা হলো রেসিং ডাক টয়। এই টয়টা বিশেষ করতে হবে, মানে এত মজাদার। আমার কাছে, বাচ্চাদের কাছে কেমন লাগে তা প্রোডাক্ট সেল করে বোঝা যাচ্ছে। আমার কাছে খুব ভালো লাগে। মেড ইন চায়না। আপনাদেরকে আরেকটা কথা বলছি, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট মেড ইন চায়না প্রোডাক্ট। এই মিউজিক্যাল এই রেসিং কার্ডে আপনি রেসিং ডাক টয়টা আপনি নিতে পারবেন। আজকে আমাদের অফার প্রাইস পাচ্ছেন। এটার মধ্যে দেওয়া হয়েছে 30% ডিসকাউন্ট। এটার মধ্যে দেওয়া হয়েছে 30% ডিসকাউন্ট, খুব স্বল্প মূল্যে। আগে প্রোডাক্টটি দেখেন। আমরা আপনাদেরকে বলে রাখি আরেকটা জিনিস, এটার মধ্যে কিন্তু বাংলা প্রোডাক্ট আছে। অতএব কেউ বাংলা প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না এবং বাংলা প্রোডাক্টের সাথে আমাদেরকে কনফিউজ করবেন না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট চায়না প্রোডাক্ট, এই জিনিসটা মাথায় রেখে আপনারা অর্ডার করবেন। এই দেখাচ্ছি আমি, ডাকগুলো দেখাচ্ছি কিভাবে ডাকগুলো পার্কের মধ্যে সুইং করে, শিশু পার্কের মতো। এই শিশু পার্কের মতো কিভাবে সুইং করে আপনাকে দেখাচ্ছি আমি, আপনারা অবশ্যই দেখবেন। দেখেন সোনামণিদের সবচেয়ে আকর্ষণীয় খেলনা। এই দেখেন ডাক একদম ডাকের মতোই ডাকবে। দেখেন হাঁসের মতো কিন্তু ডাকতেছে, একদম অবিকল হাঁস। আপনার বাচ্চাকে মানে মনোরঞ্জনের জন্য, আনন্দ দেওয়ার জন্য এবং শিক্ষণীয় আপনার প্রত্যেকটা আইটেম কিন্তু বাচ্চা শুধু কাল খেলবে বিষয়টা কিন্তু তাই না। তারা কিন্তু হয়তো চিন্তা চেতনা তাদের আরও বিকাশ ঘটবে, যে খেলনাগুলো কিভাবে তৈরি করা হলো, কিভাবে এটা এইভাবে হলো, কিভাবে এটা সৃষ্টি হলো। এই বিষয়গুলো তাদের কিন্তু ভিতরে কৌতূহল সৃষ্টি করবে। আর কৌতূহল সৃষ্টি করা মানে তার মেধা বিকাশ ঘটানো। অতএব আপনারা এই প্রোডাক্টগুলো যদি অর্ডার করতে চান এখনই ইনবক্স করুন, বেশি বেশি করে শেয়ার করুন। প্রোডাক্টগুলো নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই দেখেন মেড ইন চায়না। এই মেড ইন চায়না এটার মধ্যে কিন্তু আপনার আমাদের এই সবগুলো প্রোডাক্টের মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু বাংলা প্রোডাক্ট আছে। অতএব মেড ইন কোন দেশে সেটা দেখে নেবেন।
আজকের জন্য এই ডার্ক রেসিংটা আমরা একদম অফার প্রাইস, ডার্ক রেসিংটা দিচ্ছি একদম স্বল্প মূল্যে, মাত্র 490 টাকা করে, 490 টাকা করে। তবে অফার শেষ হয়ে গেলে কিন্তু আপনারা এই প্রাইসে পাবেন না, এই কথাটি মাথায় রাখবেন। কারণ আপনারা হয়তো দেখা গেছে 1 ঘন্টা পরে 2 ঘন্টা পরে আবার আমাদেরকে নক করবেন, কারণ আমাদের স্টক একদম লিমিট করা। আজকের জন্য অফার প্রাইস মাত্র 490 টাকা এই রেসিং ডার্ক হাউস পার্কিংটা আজকের জন্য অফার প্রাইস মাত্র 490 টাকা, 490 টাকা। জি ভাই, জি আপু দেওয়া যাবে, আপনার নাম ঠিকানা ফোন নাম্বারটা সেন্ড করুন। ধন্যবাদ, ধন্যবাদ। আশা করি ভিডিও এর সাথে থাকবেন। আপনার প্রোডাক্ট যেটা পেয়েছেন অবশ্যই আপনার বাবুর একটা ছবি দিবেন আমাদেরকে ইনবক্সের মাধ্যমে। আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাই, মিল্ক কাউ। এই মিল্ক কাউ এটা প্যাকেট করাই ছিল, আমি খুলে রেখেছি। এই মিল্ক কাউটা এই মিল্ক কাউ ব্যাটারি লাগবে 3টা। এই 3টা ব্যাটারি এখানে সেটিং করে নেবেন। সেটিং হয়ে গেল। এটা এখানে পিছনে একদম এই যে বুকের তলায় আপনার বাটন আছে, এই লাল বাটনটা ছাড়বেন, এই এই যে কাউকে যদি যারা নিতে চান তারা এখনই আমাদেরকে ইনবক্স করুন। একদম অবিকল গরু, একদম অবিকল গরু, কিন্তু চোখে লাইটিং আছে, চোখে লাইটিং আছে এবং লড়াচড়া হাঁটা সেম একদম গরুর মতো। এই যে দেখতে পাচ্ছেন একদম হুবহু গরুর মতো। আজকের জন্য এটি অফার প্রাইস মাত্র 690 টাকা, 690 টাকা এটা অফার প্রাইস। যারা এখন বুকিং দিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে অর্ডার করে জানাবেন। আপনার নাম ঠিকানা ফোন নাম্বার সেন্ড করেন, সেন্ড করার মাধ্যমে আমাদেরকে কনফার্ম করতে পারেন। আপনার নাম ঠিকানা ফোন নাম্বার সেন্ড করুন এই মিল্ক কাউর জন্য। এবং যারা দেখতেছেন আমাদের লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন। শেয়ার করে আপনি যদি 10টা গ্রুপে মিনিমাম শেয়ার করেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে জানিয়ে দিন। আপনার জন্য থাকবে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। আপনার সোনামণির জন্য যে কোনো একটি গিফট দেওয়া হবে। আপনার সোনামণির বয়স কত এবং স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে জানিয়ে দিন। জি ধন্যবাদ, দেখাচ্ছি ভাই আপনাদেরকে। আপনি জি ওটার আজকে অফার নাই ভাই, আপনি যেটা দেখতে চাচ্ছেন আপু ওইটার অফার শেষ, ওইটার অফার শেষ। আমাদের ওয়াকার অফার চলছে, জি আমাদের ওয়াকার অফার চলছে। আপনি ওইখান থেকে চাইলে দেখে নিতে পারেন। ডলফিন, এটি আসলে খুবই সুন্দর একটি ম্যাজিক্যাল টয়। এই ডলফিনটি আপনার ব্লু কালার, এটা এখন কিন্তু মার্কেটে একদম নেই, আমাদের স্টক লিমিট। যারা নিতে চান, যারা এখন অর্ডার করে নিতে চাচ্ছেন, আশা করি বেশি একটা দেওয়া যাবে না, আমাদের খুব কম স্টকে আছে এটা। এটা এখানে এইভাবে সেটিং করে দেবে, একদম খুব সহজে সেটিং করা যাবে, একদম খুব সহজে সেটিং করা যাবে। এই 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 পাকাগুলো এখানে লাগাই দিবেন। একদম খুব সহজে। এই এখানে ব্যাটারি আছে,
এই ব্যাটারি, এটার মধ্যে ব্যাটারি লাগে আপনার তিনটা ব্যাটারি। এই তিনটা ব্যাটারি এইভাবে লাগিয়ে নেবেন। ব্যাটারি কিন্তু এটার সাথে পাবেন না, ব্যাটারি অন্তর্ভুক্ত না। ব্যাটারি আপনাকে একটা নিয়ে নিতে হবে, যে কোনো মুদি দোকান, স্টেশনারি দোকান থেকে আপনাকে একটা নিয়ে নিতে হবে। এটা সুইচ হইবে এখানে, এই এই ওই রাবারটা খুলে দিতে হবে, রাবার না খুলে দিলে হাঁটবে না। এই দেখেন এটা মাল্টি কালার মিউজিক লাইটিং সহকারে। এটার আপনার মিউজিক লাইটিং সবকিছু মিলে আপনার খুবই ভালো সিস্টেম এটার মধ্যে, এবং সবথেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, সবথেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। আপনি যদি নিতে চান এখনই বুকিং দিতে পারেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহকারে সেন্ড করুন। সেন্ড করে আমাদেরকে, ঢাকার বাইরে থেকে যারা অবশ্যই অর্ডার করবেন তাদের একটা জিনিস বলে রাখি বারবারে, আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি চার্জ 130 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। কারণ অনেকে হয়তো বিশ্বাস থাকে না যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবো, পাবো কি প্রোডাক্ট না পাবো না। আসলে সত্যি বলতে আপনারা অনেকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পরে প্রোডাক্ট রিসিভ করেন না, হয়তো রং নাম্বার দিয়ে থাকেন, ভুল অ্যাড্রেস দিয়ে থাকেন। সেই ক্ষেত্রে আমরা আসলে একটা প্রোডাক্ট সেল করি কয় টাকা প্রফিট করি এটা আপনাদেরকেও বুঝতে হবে। আর যারা মানে দামটা করার তারা করবে। আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, দীর্ঘ 3 বছর, এই জানুয়ারি 5 তারিখে আমাদের 3 বছর পূর্তি হবে 2022 সালে। বেবি টয়েস বিডি দীর্ঘ 3 বছর বিশ্বাসের সাথে, আস্থার সাথে আপনাদেরকে ব্যবসা করে যাচ্ছে। আশা করি আপনাদেরকে সঠিক প্রোডাক্ট এবং সঠিক মানের পণ্য দিয়ে আপনাদেরকে সেবায় নিয়োজিত থাকবে সবসময়। আশা করি আপনারা সবাই সবসময় আমাদের পাশে থাকবেন, সবসময় আমাদেরকে সহযোগিতা করবেন। এখানে আরেকটা পেন আছে মাল্টি কালার মিউজিক্যাল ট্রেন। এই মাল্টি কালার মিউজিক্যাল ট্রেন এটা গ্লাস করা, গ্লাস বলতে প্লাস্টিকের মানে একদম সাদা, ভিতরে পার্টস গুলো কিভাবে চলবে, কিভাবে ঘুরবে আপনি সেটা দেখতে পাবেন। আপনাকে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, প্রত্যেকটা প্রোডাক্ট অবশ্যই আপনারা দেখবেন আমাদের মেড ইন চায়না প্রোডাক্ট। আমাদের কোনো লোকাল প্রোডাক্ট আমরা সেল করি না। আমরা লোকাল প্রোডাক্টের সাথে আমাদের সাথে কনফিয়ার করলে আপনি ভুল করবেন। কারণ লোকাল প্রোডাক্ট এই ট্রেনটা কত টাকা বিক্রি করে সেটা জানি না, তবে প্রাইসের সাথে আমাদের সাথে যদি কনফিয়ার করেন সেটা আপনি ভুল করবেন। এটার মধ্যে ব্যাটারি প্রয়োজন হলো 2টা ব্যাটারি। এই যে 2টা ব্যাটারি এইভাবে লাগাবেন, না 3টা ব্যাটারি, সরি। এই মিউজিক্যাল ট্রেনটি এটা দেখলাম না, এই যে এখানে রাবারটা খুলে দিবেন, এই সুইচ আছে এখানে পাশে। এটার পার্টস গুলো কিভাবে ঘুরতেছে আগে সেটা দেখেন। ভিতরে যেগুলো আছে সবগুলো পার্টস ঘুরবে, আপনি নিজেই বুঝতে পারবেন। এটা মানে বাচ্চাদের আসলে যে একটি কথা বারবার আমি সবসময় বলে থাকি, আপনার বাচ্চা শুধু খেলনা না, এটা শুধু খেলনা আইটেম মনে করে আপনি দিবেন না। আপনার বাচ্চা এইসব প্রোডাক্ট পেয়ে হাতে হয়তো চিন্তা করবে, তার বিকাশ, মেধা বিকাশের জন্য সে তার ভাবনা তৈরি হবে যে এই প্রোডাক্টগুলো কীভাবে তৈরি করা হলো, কীভাবে ঘুরতেছে, তার অবশ্যই এটা মাথার মধ্যে চিন্তা আসবে। তাতে না আসবে আপনি নির্দ্বিধায় আপনার সোনামনির জন্য, বাচ্চা, ছেলে মেয়ে যেটাই হোক তাদের জন্য আপনি অর্ডার করতে পারেন। অন্তত আপনার বাচ্চার মেধা বিকাশের কথা চিন্তা করে মোবাইল আসক্তি থেকে ফিরিয়ে রাখার জন্য আপনি এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আজকের জন্য এটি অফার প্রাইস,
মাত্র 790 টাকা। 790 টাকা শুধু অফার প্রাইস। আমাদের রেগুলার প্রাইস কিন্তু এটা 1190 টাকা। আমাদের রেগুলার প্রাইস এই মিউজিক্যাল পেন 1190 টাকা। যারা নিতে চান এখনই ইনবক্স করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি জানিয়ে দিন। এটার মধ্যে 3টা ব্যাটারি প্রয়োজন। ব্যাটারি একসাথে প্রোডাক্টের সাথে কোনো ব্যাটারি পাবেন না, ব্যাটারি আপনাকে একটা নিয়ে নিতে হবে। সব সময় যে কথাটা বলে থাকি, মেড ইন চায়না। এই যে মেড ইন চায়না প্রোডাক্ট। আপনি লোকালি প্রোডাক্টের সাথে আমাদের সাথে কনফিগার করতে পারবেন না, লোকালি প্রোডাক্ট কখনো আমাদের সাথে মিলবে না। এবার আসি খুব জাদুকরি একটা জিনিস দিয়ে, মেরিকো। মেরিকো এই প্রোডাক্টটি বর্তমান বাজারে লোকালও আছে, চায়নাও আছে। এখন লোকাল চায়না কিভাবে দেখবেন, আপনি কিভাবে বুঝবেন, সহজে আপনাদেরকে বুঝাই। এই যে এই প্রোডাক্টটি মেড ইন চায়না, মেড ইন চায়না অবশ্যই দেখে নেবেন। মেরিকো এই প্রোডাক্টটি মানে আপনার মেয়ের জন্য বা গিফটের জন্য সবথেকে উত্তমময় প্রোডাক্ট, সবথেকে উত্তমময় প্রোডাক্ট। এটাকে মেকআপ মেরিকো বক্স বলা হয়, মেকআপ মেরিকো ডল। আপনি গিফট করার জন্য কোনো বার্থডে বা আপনার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বাতিজি এবং পাড়া প্রতিবেশীর জন্মদিনের বা যে কোনো অকেন্সে আপনি তাদেরকে নির্দ্বিধায় গিফট করতে পারেন। গিফট করার জন্য উপযুক্ত একটি প্রোডাক্ট, আপনি নির্দ্বিধায় নিতে পারেন। আজকের জন্য এটা অফার প্রাইস মাত্র 480 টাকা। 480 টাকা এটার অফার প্রাইস। যারা অর্ডার করবেন আজকে 480 টাকা। ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ 130 টাকা আর ঢাকার ভিতরে 60 টাকা। যারা মিনিমাম 3টা প্রোডাক্ট অর্ডার করবেন ঢাকার ভিতরে অথবা বাইরে, তাদের জন্য হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি তাদের জন্য হোম ডেলিভারি চার্জ। যারা আজকে 3টা 4টা অর্ডার করবেন মিনিমাম, তাদের জন্য হোম ডেলিভারি চার্জ ফ্রি। জি ধন্যবাদ, ধন্যবাদ আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মেহরুন আপু, আপনি আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। জি ভাই অনেক ধন্যবাদ আপনার বাচ্চার জন্য, আমার বাচ্চার জন্য যে বাইকটি নিয়েছি, ভালো ধন্যবাদ ভাই। আশা করি আমাদের সঙ্গে থাকবেন, আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করুন। ফ্রিয়ামিড আপনার বাচ্চার সোনামণির জন্য ফ্রিয়ামিড এই প্রোডাক্টটি, এটি আসলে একটি কৌশলী খেলা এবং মেধা খেলা। এই প্রোডাক্টটি যারা অন্তত মিনিমাম 2-3টা প্রোডাক্ট নেবেন তাদের জন্য বলি, একটা প্রোডাক্ট নিয়ে আপনি হয়তো দেখা গেছে চিন্তা করবেন ডেলিভারির বিষয়ে, তো যদি আরো ওই একটা প্রোডাক্ট নিতে চান, এই প্রোডাক্টটি আমরা সাথে একদম স্বল্প মূল্যে আপনাদেরকে বলছিলাম। প্রোডাক্টটি অবশ্যই দেখবেন বাংলা প্রোডাক্ট কিনা, এটা মেড ইন চায়না প্রোডাক্ট। শুধু আজকের জন্য এটা অফার প্রাইস মাত্র 160 টাকা। 160 টাকা মাত্র এই প্রোডাক্টটি। যারা নিতে চান এখনই ইনবক্স করুন। আরেকটা আছে পাজিল, পাজিল বক্স। এটা দেখেন নতুন মডেলের, নতুন ডিজাইন করা, একদম পুরা মোড়ার মতো। আপনি এটা সহজে মোড়াইতে পারবে, সহজে মিলাবে। আপনার বাচ্চার মেধা বিকাশ এবং জ্ঞান বৃদ্ধি করার জন্য আপনি এই প্রোডাক্টটি নিতে পারেন। এটার জন্য আজকের জন্য শুধু অফার প্রাইস 130 টাকা। 130 টাকা আজকের জন্য শুধু অফার প্রাইস 130 টাকা। এই যে একটা নতুন প্রোডাক্ট, একদম পুরো নতুন, একদম নিউ প্রোডাক্ট।
স্লাইডিং প্লেট, এটা আপনি সোনামণির শিক্ষা যেমন হবে, জ্ঞান বৃদ্ধি যেমন করে পাবে, সেম এই প্রোডাক্টটি আপনি অনেক মানসম্মত। এটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা যেভাবে যেখানে বাধা খাবে, পোল্ট্রি খেয়ে পড়ে যাবে, আবার নিজে নিজে সোজা হবে। এটা একবার যদি লাগানো হয় আবার কিন্তু খোলা যাবে না, একদম ফিক্সড। আপনার কয়েকটা আছে, হাঙ্গর আছে, ফিশিং আছে, এগুলো আপনি সহজে, এই যে বাচ্চারা এখানে খেলবে, আর এখানে এই যে হুক আছে এখানে। আসলে খেলনার মধ্যে যদি বাচ্চাদেরকে আবদ্ধ করে রাখা যায়, খেলনা দিয়ে রাখা যায়, অবশ্যই বাচ্চাদের যেমন মেধা বিকাশ হবে, তেমনি করে বাজে টেনশন থেকে, বাজে জিনিস থেকে, যেমন মোবাইলের যে একটা আসক্তি, মোবাইলে আসলে বর্তমানে সবাই মোবাইল কিন্তু স্মার্টফোন, সবাই কিন্তু আপনার নেট ইউজ করার চেষ্টাই করে এবং নেট ইউজ করে। তো নেট ইউজ করার কারণে আপনার বাচ্চার হাতে যখন মোবাইল দিবেন তখন সে আজে বাজে জিনিসও দেখে সে উপলব্ধি করতে চেষ্টা করে এবং সেটার প্রতি সে আসক্তি হয়ে পড়ে দিন দিন। আস্তে আস্তে পর্যায়ক্রমে 10 থেকে 12 বছর পার হলে তখন আপনার ছেলে মেয়েকে আর আপনি কন্ট্রোলে রাখতে পারেন না, বা চেষ্টা করলেও সম্ভব হয় না। তাই মানে শুধু আমার থেকে না, যে কোনো কান থেকে যদি আপনি প্রোডাক্ট নেন, আপনার বাচ্চাকে সবসময় খেলনা আইটেম দিয়ে রাখুন, খেলার মধ্যে রাখুন, পড়ার সময় পড়া, খেলার সময় খেলা এবং খাওয়ার সময় খাওয়া, এই জিনিসগুলো করবেন। এই প্রোডাক্টটি আমি আপনাদের জন্য নিয়ে আসছি বেড বেল। বেড বেল এটার মধ্যে আপনার ব্যাটারির মাধ্যমে চলবে। এটা ইনটেক প্যাকেট, সেই বিধে আমি খুলে দেখাতে পারছি না, ধন্যবাদ। আপনাদেরকে খুলে দেখানো সম্ভব হচ্ছে না। এটা বেড বেল, এটা এখানে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন সেম হুবাহু আপনার খাটে, দোলনায় অথবা যে কোনো জায়গায় ফিক্সড করে 0 থেকে মিনিমাম আপনার 28 মাস পর্যন্ত বাচ্চাদের জন্য ইউজ করা যাবে। এটা ঘুরবে অটোমেটিকলি ব্যাটারির মাধ্যমে এবং মিউজিক দিবে। এটা আমি খুলে দেখাতে পাচ্ছি না। আর এই জিনিসটা দেখে নেবেন, এই যে মেড ইন চায়না, মেড ইন চায়না, এই কথাটা আমি কিন্তু বারবার বলতেছি একটা কারণে, কারণ আপনারা একটা জিনিস কনফিয়ার করেন যে প্রাইজের বিষয়টা, প্রাইজের বিষয়ে বাংলা প্রোডাক্টের সাথে চায়না প্রোডাক্টের কনফিয়ার করতে গেলে আপনি ভুল করবেন, কারণ প্রোডাক্ট সেম সেম আছে। আপনি মেড ইন যদি দেখেন মেড বাই কোন দেশি, সেটা দেখে হয়তো আপনি কনফিয়ার করতে পারবেন যে আমাদের প্রোডাক্টটা আসলে কোন দেশের, কোন মানের। আজকের জন্য এটার অফার প্রাইস মাত্র 1090 টাকা, 1090 টাকা। এটার থেকে একটা ছোট আছে সেম, এখানে যেমন আপনার ডল দেখতে পাচ্ছেন, 1 2 3 4 5টা, এটা হলো মেইন বডি। এই 5টা ডলের বাইরে 3টা ডল আছে। এটার দাম পড়বে মাত্র 590 টাকা, 590 টাকা। আর এই বড়টা যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে 1090 টাকা। শুধু আজকের জন্য অফার প্রাইস, আজকের জন্য অফার প্রাইস। আপনার খাটের মধ্যে, দোলনার মধ্যে, যে কোনো জায়গায় এটা অটোমেটিকলি ফিক্স করতে পারবেন। অনেক বড় স্পেস আছে, অনেক বড় স্পেস আছে, আপনি যে কোনো জায়গায় সেটিং করতে পারবেন খুব সহজে, খুব সহজে সেটিং করতে পারবেন। বেড বেড আজকের জন্য অফার প্রাইস মাত্র 1090 টাকা। এই আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, মেড ইন চায়না, মেড ইন চায়না রকিং বাউন্সার চেয়ার এবং মিউজিক্যাল রকিং বাউন্সার চেয়ার। এই পিয়ানো বাউন্সার চেয়ারটি আমরা ইনটেক প্যাকেট থাকার কারণে আসলে খুলে দেখাতে পাচ্ছি না, দুঃখিত আন্তরিকভাবে। আপনাদেরকে খুলে দেখালে হয়তো সহজে বুঝতে পারতেন, কিন্তু ছবি দেখে
একটু দেখে নেবেন, কারণ বক্সটি খোলার পরে প্যাকেট করতে খুবই ঝামেলা, কারণ যেভাবে স্ট্যান্ডগুলো আছে এগুলো আর খুলে দেখা গেছে প্যাকেট করা সম্ভব হয় না, সেগুলো খুলে দেখাতে পাচ্ছি না। আপনাকে এতটুকু কনফার্ম দিতে পারি, আপনি মেড ইন, এই যে এখানে প্রয়োজনে যারা অর্ডার কনফার্ম করবেন এখানে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমি আবার দেখাচ্ছি, এখানে স্ক্রিনশট দিয়ে দেখাতে পারেন, রেখে দিতে পারেন। প্রোডাক্টের সাথে যখন আপনি অর্ডার করবেন ডেলিভারি নেওয়ার পূর্বে আপনি এখানের সাথে মিলাইয়া এরপরে যে আপনি অর্ডার ডেলিভারি নেবেন এবং পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই, কারণ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তাদের থেকে আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিচ্ছি। একটা কারণে সেটা হলো আমাদের অনেকগুলো প্রোডাক্ট রিটার্ন আসে, ভুল নাম্বার দিয়ে থাকে, ভুল ঠিকানা দিয়ে থাকে। এই জন্য বারবার বলি, আপনারা যদি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ আপনাদের বিশ্বাসের মর্যাদা বেবি টয় পিডি দিবে। আজকের জন্য এটার অফার প্রাইস, এটা আপনার ওজন লোড ক্ষমতা নিতে পারবে মিনিমাম 25 কেজি পর্যন্ত, 25 কেজি পর্যন্ত নিতে পারবে। আপনার 0 থেকে আড়াই বছর পর্যন্ত বাবুরা ইউজ করতে পারবে। 0 থেকে 24 মাস, 0 থেকে 24 মাস পর্যন্ত বাচ্চারা ইউজ করতে পারবে। এটার জন্য আজকের জন্য অফার প্রাইস মাত্র 2550 টাকা, 2550 টাকা করে দিচ্ছি। যারা আজকে আমাদের এই লাইভের মাধ্যমে অর্ডার করবেন তাদের জন্য মাত্র 2550 টাকা। আমাদের স্টক লিমিট শুধুমাত্র 2022 সালের উপলক্ষে এবং 2021 সালের বিদায় লগ্নে বেবি টয়েজের পূর্তি উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট শুধু আপনাদের জন্য, আজকের জন্য শুধু, যারা লাইভের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করবেন তাদের জন্য শুধু। আরেকটা প্রোডাক্ট আছে, একদম খুবই সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনার পার্টি, জন্মদিন বা বিয়ের অনুষ্ঠান, আপনার সোনামনির জন্য যে কোনো কাজে এই গ্লাসটি, এই মিউজিক্যাল গ্লাসটি আপনি ইউজ করতে পারবেন। এই মিউজিক্যাল গ্লাসটি, এটা কিন্তু কাঁচের না, এই প্লাস্টিক চাষের। এটার মধ্যে আপনি পার্টি অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে যদি এটি ব্যবহার করেন সহজে আপনি দেখেন। এটার মধ্যে সবচেয়ে মিউজিক বিষয় হলো এটা, আপনি লাইট যখন আপনি পানি ঢালবেন, পানি ঢালার সাথে সাথে লাইটিং শুরু হবে। এই পানি ঢালার সাথে সাথে লাইটিং শুরু হলো। আপনি যে কোনো পার্টি অনুষ্ঠানে, জন্মদিনের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান অথবা আপনার মেহমানদারির বিষয়, আপনার ঘরোয়া যে কোনো অনুষ্ঠানে এই গ্লাসগুলো ইউজ করতে পারেন। এগুলা সহজে, মানে অনায়াসে আপনার একটানা যদি আপনি এইভাবে লাইট জ্বালিয়ে রাখেন, মিনিমাম কমপক্ষে 196 ঘন্টা জ্বলবে, মিনিমাম 196 ঘন্টা জ্বলবে। তারপরে হয়তো প্রশ্ন করতে পারেন ব্যাটারি শেষ হয়ে গেলে কি গ্লাস বাদ? না, লাইটটা পানি ঢেলে দিলেন, লাইট অফ হয়ে গেছে, লাইট এখন আর নাই। পানি ঢেলে দিয়ে দিলাম, আবার পানি দিবেন, এই লাইট জ্বলবে, আবার পানি রেখে দিলাম, লাইট শেষ। আপনি সহজে, এখানে একটা চ্যাপ্টার ব্যাটারি আছে, এটা খুললে এখানে ব্যাটারি চেঞ্জ করতে পারবেন। আর মজার বিষয় হলো আপনার বাচ্চা যখন দুধ বা কোনো পানি খেতে ইচ্ছুক না, বর্তমানে শীতের সময় বাচ্চারা কিন্তু এমনিতেই পানি খাওয়ার ইচ্ছে নেই, তার মধ্যে ঠান্ডা এবং শীতের কারণে বাচ্চারা পানি এড়িয়ে চলে, তাদেরকে এই গ্লাসটি দিতে পারেন। এই গ্লাসটির মাধ্যমে তাদেরকে যদি পানি পান করান অথবা দুধ পান করান, তাদের এই লাইটিং এর আকর্ষণে তারা অবশ্যই পানি এবং দুধ পান করার আগ্রহ জাগবে। যারা আমাদের এই মিউজিক্যাল গ্লাসটি অর্ডার করতে চান, 6টা সেট, 6 পিসের একটা সেট, প্রতি পিসের দাম রেগুলার প্রাইস মাত্র 280 টাকা, কিন্তু আমরা প্রতি পিস যদি হিসাব করি ওই হিসাবে 6 পিসের দাম কত আসে, আমরা কিন্তু ওই প্রাইস দিচ্ছি না। যারা নেবেন 6 পিস, মিনিমাম 6 পিস নেবেন, 6 পিস মাত্র 1000 টাকা, 6 পিস মাত্র 1000 টাকা। আর যারা একটা নিতে চান, একটা নিতে গেলে 250 টাকা, এক পিস 250 টাকা। আর যারা 6 পিস নেবেন 1000 টাকা। শুধু আজকের জন্য অফার প্রাইস, শুধু আজকের জন্য অফার প্রাইস। আপনি যারা 6 পিস দিতে ইচ্ছুক এখনই ইনবক্স করুন, ইনবক্স করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার জানিয়ে দিন। আমি আরেকটা জিনিস দেখাই, বেবি ফান ফে বল হাউস সেট। এটার মধ্যে আপনার
তিনটা কালার হয়, বল প্রিন্ট এবং আপনার ডলের এবং এখানে কার্টুনের মানে এনামেল ছবিগুলো আছে, আপনারা দেখতে পারেন। আমি আজকে আপনাদেরকে খুলে দেখাবো। অনেকে আমাদেরকে ইনবক্স করেছেন যে এই প্লে বল হাউসটা দেখার জন্য, আজকে আমি দেখাবো। এটার সাথে আপনি 50টা বল পাবেন, এটার সাথে 50 পিস বল আছে এবং এটার সাইজ 96 ইন্টু 99 ইন্টু 36 সিএম। সাইজটা আজকে প্র্যাকটিক্যালি দেখে নিবেন, কারণ বেবি টয়েস একটা জিনিস বিশ্বাস রাখবেন, বেবি টয়েস কখনো আপনাদেরকে 2 নাম্বারই প্রোডাক্ট দিবে না। যদি কখনো ভুলে, ইচ্ছাকৃত না, যদি কখনো ভুলে আপনাদেরকে প্রোডাক্ট অন্য কোনো প্রোডাক্ট চলে যায়, আমরা ইনশাআল্লাহ আপনার কোনো খরচ হবে না, আমরা নির্দ্বিধায় সেই কোনো এই প্রোডাক্টগুলো আপনার টেস্ট করে দিব। এটা অনায়াসে খুলতে পারবেন। এই এটা স্পেসটা দেখেন কত বড়, কত বড় এটা। এই এখানের মধ্যে 50টা বল। আপনার সোনামণি অনায়াসে এখানে নামো, এখানে দেখেন ওর বয়স 7 বছর, 6 বছর। ওর মতো বাচ্চা কতটুকু স্পেস নিয়ে খেলা করতেছে দেখেন, এটা স্পেস দেখেন, অনেক বড় স্পেস নিয়ে, কিন্তু একদম নিউ মডেল। এই প্রোডাক্টটা আপনি সচরাচর পাবেন না। আরেকটা জিনিস বলে রাখি, আমাদের ওই যে প্রত্যেকটা প্রোডাক্ট অবশ্যই মেড ইন দেখে নেবেন, মেড ইন কোন দেশে আছে দেখেন, অবশ্যই এই প্রোডাক্টগুলো দেখে নেবেন। কারণ আমরা আপনাদেরকে একটা কথা বলছি, আমরা লোকাল কোনো ব্র্যান্ডের মাল সেল করি না, আমাদের কাছে লোকাল কোনো ব্র্যান্ডের মাল পাবেন না। এই প্রোডাক্টটি আজকের জন্য শুধু অফার প্রাইস, শুধু আজকের জন্য অফার প্রাইস মাত্র 1220 টাকা করে, মাত্র 1220 টাকা। এটা 3টা কালার হয়, 3টা কালার, এই একটা কালার, আর একটা কালার, আর বল প্রিন্ট। বল প্রিন্ট দেখালাম, এই বল প্রিন্টটা দেখে নিতে পারেন দূর থেকে। এই বল প্রিন্টটা যারা যে কালারটা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। ধন্যবাদ মেহরুফা আপা, ধন্যবাদ শারিয়া আপা, ধন্যবাদ উর্মিলা আপাকে, ধন্যবাদ স্বর্ণা আপাকে। জি অনেক অনেক ধন্যবাদ। আজকের জন্য, হ্যাঁ শুধু আজকের জন্য অফার প্রাইসটা, শুধু আজকের জন্য 1220 টাকা 50 বলের ফেবল হাউস, ফেবল সেটটা আজকের জন্য মাত্র 1250 টাকা, ওইদিকে আর 1220 টাকা, শুধু আজকের জন্য 1220 টাকা। সর্বোপরি আকর্ষণীয় বিগ আইটেম। আপনার সোনামণির বয়স যদি হয়ে থাকে 2 থেকে 4 বছর, তাদের জন্য বিগ আইটেমের বেবি ইলেকট্রিক বাইক, বেবি ইলেকট্রিক বাইকটি মিউজিক এবং 6 ভোল্টের ব্যাটারি। এটার ওজন ক্ষমতা আমার মতো লোকও বসতে পারবে। এই আমার মতো লোক, আমার ওজন আছে মিনিমাম 70 কেজির উপরে। এটার ওজন ক্ষমতা দিয়েছে মাত্র 35 কেজি, কিন্তু আমিও বসতে পারবো। এটা 2 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য, 2 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য। চাকা লাইটিং আছে, চাকা লাইটিং, মিউজিক আছে, হেডলাইট আছে। চাকা লাইটিং সহকারে। এটা উপরে এখানে নিচে আসলে নরম থাকার কারণে আমরা দেখাচ্ছি না। এখানে দেখাও, ব্রেকটা দেখাও। এটা সামনে অ্যাক্সিলারেটর, এটা দিয়ে চাপ দিলে সামনে, আর এই সুইচটা যদি চাপ দেন পিছনে, এই সামনে পিছনে যাবে, এটা দিয়ে সামনে যাবে। এটা চার্জ থাকবে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা, মিনিমাম 2 থেকে 3 ঘন্টা। বাইকটির ওজন 5 থেকে 6 কেজি হবে, 5 থেকে, কারণ আমরা ম্যানুয়ালি মাপ করছি তো, 5 থেকে 6 কেজি হবে।
এটা আপনার এই ব্র্যান্ডের মধ্যে সেম এই ডিজাইনের মধ্যে আপনি যদি আরো অন্য কোনো বাইক থাকে পাওয়ার কোম্পানি দেখে নেবেন। এখানে আরেকটা জিনিস, এই যে পিছন সাইডটা দেখেন, এই পিছন সাইডটা দেখে নেবেন। সেম প্রোডাক্ট হাতে পেয়ে আপনি প্রোডাক্ট হাতে বুঝে নিয়ে এরপরে প্রোডাক্ট পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। শুধু ঢাকার বাইরে যারা, শুধুমাত্র ঢাকার বাইরে যারা, তারা শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমাদের চাকা লাইটিং আছে, এখানে শুধু আজকের জন্য এই বাইকটি শুধু আজকের জন্য শুধু অফার প্রাইস মাত্র ৬,৯০০ টাকা। ৬,৯০০ টাকা আজকের জন্য, একদম স্টক লিমিট করা। যারা নিতে চান এখনই ইনবক্স করুন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার। এবং ঢাকার বাইরে যারা আছে এটা ডেলিভারি চার্জ বেশি আসবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আসবে মিনিমাম 220 টাকার মতো আসবে, যেহেতু এটার ওজন 5 কেজি থেকে 6 কেজি, 5 কেজি থেকে 6 কেজি, সেই বিধায় এটার ডেলিভারি চার্জ বেশি আসবে। আর ঢাকার ভিতরে মিনিমাম ডেলিভারি চার্জ আসবে 130 টাকার মতো। যারা অর্ডার করতে চান আপনি গাড়িটি স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সেন্ড করুন। সর্বোপরি আজকের মতো আমাদের লাইভ অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ জানাই সকলকে যারা আমাদের লাইভ অনুষ্ঠান দেখছেন এবং যারা আজকে আমাদের এখানে অর্ডার বুকিং দিয়েছেন, তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার তো থাকবেই। যারা মিনিমাম 10টা গ্রুপে শেয়ার করছেন তাদের জন্য পুরস্কার থাকবে। এবং আমাদের এই অফারটা শুধুমাত্র বেবি টয়েসের 3 বছর পূর্তি উপলক্ষে 2022 সালকে স্বাগত জানাতে এবং আমাদের এই নির্দিষ্ট প্রোডাক্টের উপরে বিশেষ ডিসকাউন্ট দেওয়া হয়েছে। যারা আজকের এই প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক এখনই ইনবক্স করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সেন্ড করুন। ইনশাআল্লাহ যথাসময়ে আপনার প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বেবি টয়েসের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং সবসময় বেবি টয়েসের পাশে থাকবেন। এবং কোনো সমস্যা হলে এবং যে কোনো প্রোডাক্টে যদি কোনো রকম ত্রুটি হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সমস্যার সমাধান করে দিব। আমাদের সবসময় আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।